হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। সো গাইজ, আজকে আমি চলে এসেছি একটা কমপ্লিট নতুন ভিডিও। এই ভিডিওতে দেখানো হচ্ছে প্রাণগড় ফার্মের ছাগলদেরকে আমরা কীভাবে রাখছি। এই যে সাডেন বৃষ্টিটা হলো, এই বৃষ্টিতে আমরা ফিমেলদেরকে কীভাবে রাখছি, বাচ্চাদেরকে কীভাবে রাখছি, ওদের ফিড ম্যানেজমেন্ট কীভাবে করছি। যেহেতু শীতের আমেজ একটু একটু করে শুরু হয়ে গেছে, সো এই শীতকালে কীভাবে আমরা রাখছি, কীভাবে প্রোটেক্টেড এরিয়াতে ওদেরকে রাখছি। সো গাইজ, এই নিয়ে একটি কমপ্লিট ভিডিও রয়েছে, দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক আর কমেন্ট করবেন। সো লেটস চেক ইট আউট অ্যান্ড এনজয় দ্য ভিডিও। তো গাইজ, দেখতে পাচ্ছেন আজকে ওয়েদারটা কিন্তু খুবই খারাপ হয়ে রয়েছে, মানে প্রচুরভাবে বৃষ্টি হচ্ছে। ওই দানা যে সাইক্লোনটা, ওর মানে এফেক্টে প্রচুরভাবে বৃষ্টি হচ্ছে, বাতাসও বইছে খুব জোর। তো দেখে নেবো বৃষ্টিতে ছাগলগুলো কি করছে। বাচ্চাগুলো এখানটাতে ঢুকে আছে, কিছুগুলো বাচ্চা, বাকিগুলো দেখে নেবো ছাগলগুলো কি সব করছে। কিছুগুলো মুরগিও ওখানে শেল্টার নিয়েছে। বৃষ্টির জন্য সবাই প্রায় পরেশান হয়ে গেছে। মুরগিগুলো এখানে শেল্টার নিয়েছে। দেখে নেবো ছাগলগুলোকে কিন্তু সকালবেলা থেকেই নাইট শেল্টার থেকে আনা হয়নি, নাইট শেল্টারেই ছিল। কিছু সময়ের জন্য বৃষ্টিটা যখন থেমেছিল, তো তখনই কিন্তু এদেরকে নাইট শেল্টার থেকে ডে শেল্টারে আনা হয়েছিল, এই খাওয়ানোর পারপাসে শুধু। কারণ ওখানে খাবার নিয়ে যে খাওয়ানোটা একটু ডিফিকাল্ট আছে, ওই জন্য এই খাবারটা এখানেই দেওয়ার জন্যই ওদেরকে এখানে নিয়ে আসা হয়েছিল। দেখতে পাচ্ছেন ওদেরকে খাবার দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন ওরা কিন্তু আবার নাইট শেল্টারে চলে যাচ্ছে, ওদেরকে নাইট শেল্টারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিছুটা খাবার এখানে দিয়ে দেওয়া হয়েছে, ওরা কিন্তু খাচ্ছে খাবারটা। কটা রইলে ধরে দুটা এই যা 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 চলো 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 মা চলি যা। বাচ্চাগুলো দুটো যা যা নাইট শেল্টারে ঢুকে দেওয়া হলো। মা ঘর থেকে আইনি
Thank you.